নমস্কার বন্ধুরা, ওয়েলকাম টু স্নিগ্ধাস কিচেন। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো আমার স্টাইলের ক্রিসপি পটেটো ফিঙ্গার্স রেসিপি। চলুন দেখা যাক। এর জন্য প্রথমেই লাগছে আলু। এখানে আমি 3টে আলু সিদ্ধ করে নিয়েছি। এর জন্য মশলা নিচ্ছি। একদম ছোট ছোট রসুনের 9টা কোয়া নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর একটা টমেটো মিক্সিতে একসঙ্গে এই দুটো পেস্ট করে নেব। আর এর জন্য মশলা লাগছে 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন গরম মশলা, শাহি গুঁড়ো গরম মশলা নিয়েছি, 1 টিস্পুন জিরে গুঁড়ো, ঝাল শুকনো লঙ্কা গুঁড়ো 1 টেবিল স্পুন, আর চাট মশলা 1 টেবিল স্পুন নিয়েছি। এবার এই সব মশলাগুলো একসাথে এই টমেটোর সঙ্গে একটু নাড়িয়ে নেব মিক্সির বাটিতে। টমেটো আর রসুনটা যে পেস্ট করে নিয়েছি, বাকি যে মশলাগুলো এগুলো সব এই টমেটোর মধ্যে দিয়ে দেবো। এবার এই আলু সিদ্ধগুলোর মধ্যে মিক্সি বাটিতে যে মশলা করেছিলাম সেই মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো দিয়ে আলুটাকে ভালো করে মেখে নেব। এবার এতে পরিমাণ মতো নুন দিলাম। এবার একটা কাচের বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে 1/2 কাপ ময়দা দিলাম আর 1/4 কাপ কর্নফ্লাওয়ার দিলাম। আর একটু পরিমাণ মতো নুন দিচ্ছি আর একটু জল দিচ্ছি, দিয়ে এটা গুলে নেব। ময়দার কর্নফ্লাওয়ারের মধ্যে কিছুটা জল দিয়ে এই ব্যাটারটা পুরো বানিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে 1/2 টেবিল স্পুন শুকনো লঙ্কা গুঁড়ো দিচ্ছি। পিস ব্রেড নিয়ে নিলাম, ব্রেডগুলোকে এভাবে সাজিয়ে দিচ্ছি। এবার এই আলু মাখাটা এই ব্রেডগুলোর উপর লাগিয়ে দিচ্ছি এভাবে সমান করে। পুরো পাউরুটির সঙ্গে সমান করে লাগিয়ে দিচ্ছি। আলু মাখাটা পুরো ব্রেডের উপর লাগিয়ে নিয়েছি। আলু মাখা সমেত ব্রেডগুলোকে এরকম ফিঙ্গারের মতো স্টিক স্টিক করে কেটে নিচ্ছি। এভাবে একটা ব্রেডকে 4 টুকরো করছি। আলু দিয়ে ব্রেডগুলোকে এইভাবে ফিঙ্গারের মতো কেটে নিয়েছি। এই ব্যাটারটা তৈরি হয়ে রয়েছে পুরো। আর এতে লাগছে বিস্কুটের গুঁড়ো। আমি একটা প্লেটে বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবারে আলু দেওয়া এই ব্রেডটা এইভাবে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি, এইভাবে লাগিয়ে নিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি। অন্য হাত দিয়ে বিস্কুটের গুঁড়োটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে একটা তৈরি করে নিলাম। এইভাবে প্রত্যেকটা পটেটো ফিঙ্গারকে এরকম ব্যাটারের মধ্যে দেব, দিয়ে এইভাবে বিস্কুটের গুঁড়ো লাগিয়ে নিতে হবে।
এভাবে একটা একটা করে সব ফিঙ্গার পটেটো ব্যাটারটা পুরো তৈরি। একটু নাড়িয়ে নিলাম। আর পটেটো দিয়ে ব্রেডগুলোকে এইভাবে স্টিক করে করে কেটে নিয়েছি। এবারে পটেটো আর ব্রেড সমেত এই স্টিকগুলো এই ব্যাটারের মধ্যে এরকমভাবে দিচ্ছি, দিয়ে আর এখানে বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি। প্রত্যেকটা এইভাবে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে মাখিয়ে আমি তৈরি করে নেব স্টিকগুলোকে, পটেটো স্টিকগুলোকে এভাবে তৈরি করে নিচ্ছি। কড়া নিয়ে নিয়েছি, কড়াই 1 কাপ মতো সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে পটেটো ফিঙ্গারসগুলো একটা একটা করে দিয়ে দেব। গ্যাসটা একদম মিডিয়াম থাকবে। পটেটো ফিঙ্গারগুলো একদম লাল লাল করে ফ্রাই করে নিচ্ছি। এগুলো হয়ে এসেছে। তা খুব সুন্দর টেস্টি, একদম মিডিয়াম আছে আমি এগুলো ফ্রাই করে নিলাম। পটেটো ফিঙ্গারগুলো রেডি হয়ে গেছে, আমি তুলে দিচ্ছি। বাকি যেগুলো ছিল সেগুলো আবার দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, আমার বাকি পটেটো ফিঙ্গারসগুলো এখন পুরো রেডি হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই পটেটো ফিঙ্গারসগুলো আপনাদের কেমন লাগলো তা আপনারা আমাকে লাইক, শেয়ার ও কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন। তো বন্ধুরা, চলি আপনাদের সঙ্গে আবার দেখা হবে সুন্দর করে রেসিপি নিয়ে।